সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমাদের নতুন একটি পিসি বিল্ড হলো। বেসিক্যালি যারা গ্রাফিক্সের ডেডিকেটেড কাজ করে থাকেন অথবা প্রফেশনাল লেভেলের গেমিং করে থাকেন তাদের জন্য এই পিসির যে কম্পোনেন্ট, যে কনফিগারেশন, এটা বেস্ট হবে আমার মনে হয়। তো আজকে যে পিসিটি বিল্ড করেছে ভাইয়ার নাম মোহাম্মদ সোহাগ। সোহাগ ভাই আসছেন কোথা থেকে? জি, পাবনা থেকে। সোহাগ ভাই পাবনা থেকে এসে এই পিসিটি বিল্ড করেছে। কি ধরনের কাজ করবেন আসলে আপনি? গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং। গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিং এবং ভিডিও এডিটিং এর জন্য বেসিক্যালি উনি এই পিসিটি বিল্ড করেছে। তো উনি ওনার পিসিতে কি কি কম্পোনেন্টগুলো নিয়েছে চলুন আপনাদেরকে আমরা একটু দেখিয়ে দিই। ফার্স্টে যে প্রসেসরটি হচ্ছে ইন্টেলের প্রসেসর 13 জেনারেশন প্রসেসর। 13400 হচ্ছে এটার মডেল। 10 কোর 16 থ্রেড এবং 20 MB ক্যাশের প্রসেসর, যার ক্লক স্পিড হচ্ছে 2.5 GHz এবং টার্বো ফ্রিকোয়েন্সি হচ্ছে আপ টু 4.6 GHz। এই প্রসেসরটি চালানোর জন্য উনি মাদারবোর্ড যেটি নিয়েছে সেটা হচ্ছে MSI ব্র্যান্ডের MSI Pro B760MP। এটার মধ্যে 4টা RAM স্লট আছে, অফিসিয়াল প্রোডাক্ট, UCCর প্রোডাক্ট। এবং এই মাদারবোর্ডটির সাথে র্যামের বক্সটা এখানে নাই। বেসিক্যালি র্যামটা হচ্ছে DDR5 এর 6000 বাস রিপজস ব্র্যান্ডের জি স্কিলের একটি র্যাম এখানে দেওয়া হয়েছে। র্যামটি হচ্ছে ডাবল স্টিকে থাকে, এখানে সিঙ্গেল স্টিক 16 GB একটি র্যাম নিয়েছে। তো র্যামের পর আমরা এসএসডি সেটা হচ্ছে এখনকার মার্কেটের যে বাজার সেখানে সব থেকে এসএসডির ভালো ব্র্যান্ড হচ্ছে স্যামসাং ব্র্যান্ড। স্যামসাং 980 উনি এসএসডি নিয়েছে 1 TB এসএসডি স্টোরেজের জন্য। এবং এসএসডির পরে উনি যেটা ডেডিকেটেড গ্রাফিক্সের কাজ করবে অথবা ফ্রিল্যান্সিং করবে, এর জন্য যে গ্রাফিক্স কার্ডটি নিয়েছে সেটা হচ্ছে ইন্টেল ARC A770। বেসিক্যালি এখন যাদের বাজেট আসলে 30 to 40,000, এই 30 to 40,000 এর মধ্যে ম্যাক্সিমাম মানুষই এখন ইন্টেলের এই কার্ডটার দিকে সবথেকে বেশি ঝুঁকে পড়ছে বলা চলে, কারণ এই কার্ডটি এখন বাজারে সবথেকে সেলিংয়ের কার্ডের মধ্যে একটি। ইন্টেলের A770 16 GB DDR6 এর কার্ড এবং 256 বিটের একটি গ্রাফিক্স কার্ড হচ্ছে এটি। তো এরপরে এই গ্রাফিক্স কার্ডটি চালানোর জন্য এবং টোটাল পিসিটি বিল্ড করার জন্য যে পাওয়ার সাপ্লাই সেটা হচ্ছে CSK 750 ওয়াট, এনটেকের CSK 750 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই উনি নিয়েছে। এবং ওনার যে সিপিইউর জন্য একটা লিকুইড কুলার এখানে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে ডার্ক ফ্ল্যাশের 240 ডুয়েল কুলারের একটি লিকুইড কুলার এখানে এটার সাথে দেওয়া হয়েছে। এবং এই টোটাল পিসিটির সাজানোর জন্য যে কেচিংটির লুকিংটা যদি আপনারা দেখেন, চমৎকার একটি লুকিং। কেচিংটির মডেল হচ্ছে রেভেঞ্জারের বেস ডাইনামিক, বেশ চমৎকার। এটার মধ্যে হচ্ছে বিল্ড 9টা ফ্যান দেওয়া আছে এবং এখানে আপনারা দেখতে পারবেন অলরেডি আমরা 2টা ফ্যান খুলে ওনাদেরকে দেওয়া হয়েছে, কারণ এখানে 2টা লিকুইড কুলার লাগানো হয়েছে। লিকুইড কুলারের ফ্যান 2টা এখানে দেওয়া হয়েছে এবং এখানে USB এবং USB 3, 2 সবগুলোই এখানে ইনবিল্ট দেওয়া আছে এখানে, এবং সাইডে দুই পাশে হচ্ছে টেম্পার গ্লাস। তো এরপরে যদি আসি মনিটর যেটা, সেটা হচ্ছে HPর M22F 22 ইঞ্চি। HPর M22F 22 ইঞ্চি এই মনিটরটি উনি ওনার বিল্ডে রেখেছে। তো এর বাইরে উনি হেভিটের একটা হেডফোন নিয়েছে এখানে। হেভিটের একটা হেডফোনের মডেলটা যদি আমি আপনাদের বলি 2239 হচ্ছে এটার মডেল। এই হেডফোনটি উনি নিয়েছে এবং সেম ব্র্যান্ডেরই ওনার কেচিং RGB, ওনার স্পিকারটাও হচ্ছে RGB একটি হেভিটের স্পিকার উনি নিয়েছে, 2 পিসের স্পিকার। তো এই হচ্ছে ওনার টোটাল কম্পোনেন্ট এবং প্রোডাক্ট। ভাইয়া কেমন লাগলো আমাদের কাছ থেকে পিসিটা বিল্ড করে? একটু যদি বলতেন আমাদের। শুধুই ভালো নাকি আরো কিছু? না ভালো, আপনাদের আর কি ব্যবহার সব ভালো লাগছে। যাক, আলহামদুলিল্লাহ। আমরা আশা করি আপনি যে ধরনের কাজের জন্য নিয়েছেন আপনার কাজটা ফুলফিল হবে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের অন্যান্য কম্পোনেন্টগুলো যদি আপনাদের প্রয়োজন হয়, অন্য কোনো ব্র্যান্ডের কম্পোনেন্ট, কোনো প্রোডাক্ট, তাহলে আপনি আমাদেরকে কমেন্ট করবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।